একজন সাবস্ক্রাইবার আমাকে কমেন্ট করেছে যে ভাইয়া কপিরাইট ফ্রি সাউন্ড ইফেক্ট কিভাবে ডাউনলোড করব, লিংক ইউর ভিডিও। তো তার কমেন্টটি মাথায় রেখে আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে 30+ কপিরাইট ফ্রি সাউন্ড ইফেক্ট গিফট করব, যেটা ব্যবহার করে আপনি আপনার ভিডিওকে আরও বেশি ইন্টারেস্টিং বানাতে পারবেন। আর যেই সাউন্ড ইফেক্টগুলো আমি আপনাদেরকে দিব এগুলো বড় বড় ইউটিউবাররাও তাদের ভিডিওতে ইউজ করে থাকে, যেমন ডিকোডিং ওয়াইটি, অ্যালগোরো, স্টেপগোরো, তাছাড়াও অনেক ইউটিউবারই এই সাউন্ড ইফেক্টগুলো ব্যবহার করে থাকে। তাই আপনিও এই টপ সাউন্ড ইফেক্টগুলো আপনার ভিডিওতে ইজিলিভাবে ব্যবহার করতে পারবেন। সবার প্রথমে আমি আপনাদের কিছু সাউন্ড ইফেক্ট শুনিয়ে দিচ্ছি, তারপর আমি আপনাদের বলে দিচ্ছি আপনি কিভাবে ডাউনলোড করবেন। এইরকমই 30+ সাউন্ড ইফেক্ট লিঙ্ক আমি আমার এই ভিডিওর কমেন্ট অপশনে পিন আপ করে দিব এবং ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। আপনাকে যেটা করতে হবে, আমার এই ভিডিওর কমেন্টস অপশনে বা ডিসক্রিপশন বক্সে যেতে হবে। ওখানে আপনি একটি লিঙ্ক দেখতে পারবেন, ওটার উপর ক্লিক করলেই আপনার সামনে ঠিক এইরকম একটি অপশন চলে আসবে। এইখানে আমি আপনাদেরকে 30+ সাউন্ড ইফেক্ট গিফট করেছি, আপনারা ইজিলিভাবে ডাউনলোড করে নেবেন। এখন আমি আপনাদের কাছে একটি সাবস্ক্রাইব এবং লাইক গিফট চাচ্ছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথেই থাকুন অ্যান্ড কমেন্ট করে আমাকে জানান আপনারা কী ধরনের ভিডিও চান। ধন্যবাদ সবাইকে।